হোটেল স্টাইল ডালের বড়া মানে হচ্ছে ঘন্টার পর ঘন্টা মুচমুচে থাকবে। সামান্য কয়েকটা টিপস এন্ড ট্রিক্স জেনে গেলে আপনিও কিন্তু হোটেল স্টাইল ডালের বড়া বানাতে পারবেন, যা ঘন্টার পর ঘন্টা মুচমুচে থাকবে। আর রমজানের ইফতারটা কিন্তু একটু আগেই বানিয়ে রাখতে হয়, সেক্ষেত্রে যদি ঘন্টার পর ঘন্টা মুচমুচে থাকে তাহলে কিন্তু কাজটা অনেক বেশি ইজি হয়ে যায়। ডালের বড়া বানানোর জন্য আমি এখানে প্রথমে কয়েক রকম ডালকে মিক্সড করে নিয়েছি, তারপর ওইটাকে জাস্ট পানির মধ্যে ভিজিয়ে কয়েক ঘন্টা রেখে দিব, যেন ডালটা ভালোভাবে ভিজে একদম নরম হয়ে যায়। ভালোভাবে ভিজে যখন নরম হয়েছে তখন এই পর্যায়ে ডালটাকে আমি পাটায় বেটে নিব। ব্লেন্ডারে বেটেও কিন্তু ডালের বড়া করা যায়, সেক্ষেত্রে ডালের বড়াটা অতটা মুচমুচে হবে না, কারণ ওইখানে সামান্য একটু পানি ব্যবহার করা হয় না, ওই কারণে ডালের বড়াটা একটু মুচমুচে কম হয়। আর এইখানে পাটায় বেটে নেওয়ার ফলে আমি ডালটাকে কিন্তু একইভাবে বেটে নিয়েছি এবং আধ ভাঙা করে নিয়েছি, একদম মিহি করে বেটে নিইনি। একটু ভালো করে খেয়াল করে দেখুন, জাস্ট আধ ভাঙা করে বেটে নিয়েছি। এইখানে আমি প্রায় 1 কেজির মতো ডাল নিয়েছি, যেটা সারা মাসের জন্য কিন্তু আমার হয়ে যাবে। আর এইখানে সমস্ত মশলা দিয়ে দিলাম আদা রসুন বাটা মিলিয়ে 3 চামচ, জিরা বাটা 1 চামচ, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এই সমস্ত উপকরণ কিন্তু ভালো করে মিক্সড করে নিব। তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ। ব্যাস, আর কিছুই দিতে হবে না। যখন এটা ভেজে নিব তার আগে শুধু পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিব, আর যদি মন চায় তাহলে পাঁচফোড়ন দিব, আর দিয়ে দিব একটুখানি চালের গুঁড়া। চালের গুঁড়া সামান্য দেওয়ার কারণে ডালের বড়াটা কিন্তু আরো বেশি মুচমুচে হবে। তো আমি এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। ভালো করে মিক্সড করে এটাকে রেখে দিব। আর আমি এতটুকু পরিমাণ বড়ার জন্য নিয়ে নিচ্ছি। আমার আজকের বড়ার জন্য কিন্তু এতটুকুই যথেষ্ট। আর বাকি ডালগুলো আমি ছোট ছোট পলি ব্যাগে করে রেখে দিব, একদম পুরো মাসের জন্য কিন্তু আর চিন্তা করতে হবে না। তো এইখানে সামান্য পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 চামচ পাঁচফোড়ন। তবে যারা পাঁচফোড়ন পছন্দ করেন না তারা কিন্তু চাইলে পাঁচফোড়নটা বাদ দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম 2 চামচ চালের গুঁড়া। চালের গুঁড়া দেওয়ার কারণে কিন্তু প্রচন্ড লেভেলের একটা মুচমুচে ভাব চলে আসবে। আর ওই যে একটা টিপস দিয়েছিলাম না, যে পানিটা ভালো করে ঝরিয়ে নিতে হবে, আমি কিন্তু এইটার উপরে ডালটাকে ভালো করে পানিটা ঝরিয়ে নিয়েছি, যেই কারণে ডালটা বাটার সময় কিন্তু একদম পানি পানি হয়নি, একদম শক্ত হয়েছে। আর আমি কিন্তু এখানে এক্সট্রা করে কোনো পানিও অ্যাড করিনি। তো এইবারে জাস্ট বড়াগুলোকে হাত দিয়ে এইভাবে চেপে চেপে একদম গরম তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভেজে নিতে হবে। এক পাশটা যখন লালচে হয়ে যাবে তখন এটাকে উল্টে আরেক পাশটা দিয়ে নিতে হবে। কি কারণে বললাম যে পাঁচফোড়নটা যদি কেউ পছন্দ না করেন সেই কারণে স্কিপ করে যেতে পারেন। আমরা যেমন প্রচন্ড পছন্দ করি পাঁচফোড়নের স্মেলটা, তেমনি আমার শাশুড়ি মা কিন্তু পাঁচফোড়নের স্মেলটা একদমই পছন্দ করে না। আমার ননদরাও এটা সহ্য করতে পারে না। আবার আমার ননদের শাশুড়ি মানে আমার মাওই মা, ওনারাও কিন্তু ঢাকাতে থাকে, ওনারা পাঁচফোড়নের স্মেলটা খুবই পছন্দ করে। ডালের বড়াতে তারা কিন্তু মাস্ট পাঁচফোড়ন খাবে। আসলে মশলার ক্ষেত্রে এক একজনের টেস্ট কিন্তু এক এক রকম। অনেকেই আছে অনেক মশলাকে একদম সহ্যই করতে পারে না, আবার অনেকের কাছে সেই মশলাটা এত বেশি প্রিয় ওইটা ছাড়া কিন্তু চলবে না। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতেই আমার ডালের বড়াগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর দেখুন অনেকটাই মুচমুচে হয়েছে। আর এইটার শব্দটা আমি জাস্ট আপনাদেরকে শোনাতে পারলাম না বা বোঝাতে পারবো না ওইভাবে। যদি একদিন মাস্ট বাসায় ট্রাই করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি কতটা পারফেক্ট একটা রেসিপি দিয়েছিলাম। এই ডালের বড়াটা ঘন্টার পর ঘন্টা মুচমুচে থাকবে, একদম হোটেল স্টাইল ডালের বড়া। এই সুন্দর রেসিপিটা ভালো লাগলে এক্ষুনি নিজের টাইমলাইনে শেয়ার করে রাখুন, যখন মন চাবে তখন দেখে ঝটপট বানিয়ে নিতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।